এই ভিডিওতে আমি আপনাদের এমন তিনটি ইয়োগা দেখাবো যারা নাক ডাকার মতন সমস্যায় ভুগছেন বহুদিন ধরে, তাদের কিন্তু একটি পার্মানেন্ট সলিউশন দেবে। এই তিনটি ইয়োগাই কিন্তু 3 মিনিট ধরে আপনাদেরকে করতে হবে। এখন খুব ছোট করে বলি যে কেন আমরা নাক ডাকি। এর একটি মূল কারণ হচ্ছে আমাদের শ্বাস নেওয়ার সময় সেই শ্বাসের পথে যদি কোনো রকমের বাধা বা অবস্ট্রাকশন আসে, তবেই কিন্তু এই নাক ডাকার সমস্যাটা ক্রিয়েট হয়। অ্যাকচুয়ালি আমাদের যে জিহ্বা রয়েছে, সেই জিহ্বার পেছনের যে মাসল রয়েছে অর্থাৎ পেশি রয়েছে, সেই পেশিগুলো যদি কোনো কারণে নরম হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তখন শ্বাস নেওয়ার সময় ওই মাসলগুলি কিন্তু কাঁপতে থাকে, অর্থাৎ কম্পন অনুভূত হয়। আর ওই কাঁপা বা কম্পনের জন্য যে সাউন্ডটা ক্রিয়েট হয় সেটাই কিন্তু নাক ডাকা। তাহলে মূল যে বিষয়বস্তুটা দাঁড়ালো সেটা হচ্ছে যে ওই যে মাসলগুলো, ওই মাসলগুলোকে যদি আমরা শক্তিশালী করতে পারি, স্ট্রেংথ দিতে পারি, তাহলে কিন্তু শ্বাস নেওয়ার সময় ওই মাসলগুলো কাঁপবে না, অটোমেটিক্যালি আপনাদের নাক ডাকার যে সমস্যা অর্থাৎ সাউন্ড, সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো নাক ডাকার সমস্যা দূর করার জন্য প্রথম যে এক্সারসাইজটা করবেন, এই এক্সারসাইজটা করবেন হচ্ছে গিয়ে 1 মিনিট। ওকে, তো প্রথম এক্সারসাইজটা কিরকম, মোস্ট ইজি। তো দেখুন, আমার গলার সাইডটা আপনারা দেখলে অনেকটা বুঝতে পারবেন। এই যে গলাটাকে আপনারা খেয়াল করুন, আপনাদের যত শক্তি রয়েছে জাস্ট এই দেখুন, এইভাবে মানে একদম মানে যত শক্তি রয়েছে এইভাবে গলাটাকে এইভাবে স্টিক করুন। এই 1 2 3 4 5 and relax again। আবার দেখুন, এই 1 2 3 4 5। ওকে, তো এই পদ্ধতি আপনারা মানে গলাটাকে এইভাবে স্টিপ করে ধরে রাখার চেষ্টা করবেন। একবারে 30 সেকেন্ডস করে দুটো রাউন্ড করবেন, অর্থাৎ টোটাল 1 মিনিট। সকালবেলায় একবার করবেন, সন্ধ্যাবেলায় বা রাত্রিবেলায় ডিনারের আগে আর একবার এই কাজটা মাস্ট বি করবেন। এবার আমি আপনাদের 2 নাম্বার এক্সারসাইজটা দেখাচ্ছি। তো 2 নাম্বার এক্সারসাইজ দেখুন, সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণ ইজি এই 2 নাম্বার এক্সারসাইজটা। তো আপনারা যেটা করবেন, দেখুন এই যে আপনাদের যে মাথাটাকে এই পেছনের দিকে এইভাবে, ওকে, এবং এই চেস্টের এইখানটা আপনারা হাত দিন, এই যে এইখানটা আপনারা হাত দিন, হাত দিয়ে নিচের দিকে আপনারা টেনে ধরে রাখুন। এই 1 2 3। এইখানটা একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে আপনারা কিন্তু এই যে যখন আপনারা টেনে ধরে রাখছেন, তখন কিন্তু আপনাদের মুখ কিন্তু এইভাবে খোলা হবে না, অর্থাৎ এইরকম কিন্তু হবে না। ওকে, আমি সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই বিষয়টা আরো ভালো বুঝতে পারবেন। মুখ দেখুন, আমার মুখের দিকটায় আপনারা খেয়াল করবেন। এই জাস্ট লাইক অ্যাজ। ওকে, তো এই পদ্ধতি আপনারা 1 মিনিট কন্টিনিউ করবেন। লাস্ট 1 মিনিট আপনারা যে এক্সারসাইজটা করবেন সেটা আমি দেখাচ্ছি, মোস্ট ইজি। আপনারা শ্বাস নেবেন, এইভাবে শ্বাস নিলেন, শ্বাস আপনারা ধরে রাখবেন, মানে আটকে রাখবেন। আটকে রাখার পরে আপনাদের এই যে গলা এইভাবে আপনারা শক্ত করবেন। শক্ত করার পরে আপনাদের যে চিন, এই চিনটাকে এইখানে লাগানোর চেষ্টা করবেন। জাস্ট আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো করে দেখুন জিনিসটা। হোল্ড, শক্ত, তারপরে যখন আপনারা শ্বাসটাকে ধরে রাখতে পারবেন না, তখন নর্মাল হয়ে মুখ দিয়ে আপনারা শ্বাসটাকে ছাড়বেন। জাস্ট এই 3টে এক্সারসাইজ আপনারা করে দেখুন, এবং প্রত্যেকটা এক্সারসাইজ 1 মিনিট 1 মিনিট 1 মিনিট, অর্থাৎ টোটাল 3 মিনিটস
আপনারা করুন, সারা দিনে 2 টাইমস পরিবর্তন নিজেরাই বুঝে যাবেন।